আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো ইক্যান H9R ক্যামেরায় কিভাবে এক্সটার্নাল মাইক্রোফোন সমস্যার সমাধান করবেন। 4টি টিপস দেওয়া হবে, দেখা যাক আপনার জন্য কোনটি উপযোগী। চলুন দেখে নিই। বর্তমানে অনেক ব্লগার আছেন, অনেক ইউটিউবার আছেন। এটা মূলত আমার সবাইকে উৎসাহ করার জন্য এই ভিডিওটা। এটা ভালো লাগলে অন্যদের সাথে শেয়ার করবেন। এক্সটার্নাল মাইক্রোফোন ছাড়া আমার মোটো ব্লগের কিছু অংশ দেখালাম। যারা বাসায় নয়েজ ফ্রি জায়গায় ব্লগিং করবেন, এভাবেই করতে পারেন। টিপস নাম্বার 2, যারা সাধারণত কিছুটা নয়েজি জায়গায় ব্লগিং করবেন, আপনারা মাইক্রো ইউএসবি হেডফোন ইউজ করতে পারেন। অনলাইনে সার্চ করলেই এটি পেয়ে যাবেন। টিপস নাম্বার 3, যারা আরও একটু ভালো কোয়ালিটির অডিও পেতে চান, তারা আপনারা 5 পিন মেল টু 3.5 mm ফিমেল কনভার্টার বা অ্যাডাপ্টার কিনে নিতে পারেন। এটাও অনলাইনে পেয়ে যাবেন। যারা মোটো ব্লগিং বা নয়েজি জায়গায় ব্লগ করবেন, তাদের জন্য এক্সটার্নাল মাইক্রোফোন লাগালে ভালো হবে। তো চলুন দেখা যাক কিভাবে এক্সটার্নাল মাইক্রোফোন লাগানো যায়। আমার কিন্তু একটা কন্ডিশন, সেটা হচ্ছে কেসিং এর ভিতরে যেন বসে, বুঝছেন? কেসিং এর ভিতরে যেন বসে। আপনি যদি নতুন কেউ যদি দেখে যে এটা এক্সটার্নাল পোর্ট লাগানো হয়েছে, সে বলতে পারবে না যে এটা পোর্টটা নতুন করে লাগানো হয়েছে। ইনি হচ্ছেন মিস্টার তাজুল ভাই। আমি ভিডিওর লাস্টে ওনার ফোন নাম্বার এবং যোগাযোগের অ্যাড্রেস দিয়ে দিব। উনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে এক্সটার্নাল মাইক্রোফোন লাগালে বোঝাই যাবে না যে এটা কাস্টমাইজ করা হয়েছে। তো চলুন দেখা যাক উনি কিভাবে কাজটা করেন। প্রথমে উনি ক্যামেরাটা ঠিক আছে কিনা চেক করে নিচ্ছেন। এরপরে পর্যায়ক্রমে ব্যাটারি, ক্যাচিং, অন্যান্য প্রয়োজনীয় সব কিছুই খুলে নিচ্ছেন। অনেকে হয়তো এটা দেখে নিজেও করে নিতে পারেন। ডিসপ্লেটা একটা রিবন দিয়ে ক্যামেরার সাথে সংযুক্ত এবং ভিতরে 4টি নাট আছে। নাটগুলো খুলে নিচ্ছেন। ক্যামেরার মেইন বোর্ডটি খুলে নিচ্ছেন। যেখানে এক্সটার্নাল মাইক্রোফোনটির জ্যাক লাগানো হবে, ঠিক সেখানে মাপ দিয়ে একটা ছিদ্র করে নিচ্ছেন।
মাইক্রোফোনটা কি রাখবো? তাহলে ওটা সমস্যা হলে আপনি খুলে ফেলেন, আপনি যেটা ভালো মনে করেন। যদি মনে করেন যে ওটা থাকলে শব্দ বেশি আসবে তাহলে দরকার নাই। ক্যামেরার সাথে একটি ডিফল্ট ভয়েস রিসিভার রয়েছে। তাজুল ভাই বলছেন যে ওটা রেখে দিবেন নাকি ফেলে দিবেন। মোটো ব্লগিংয়ের সময় প্রচুর বাতাসের নয়েজ রিসিভ হয়, তো আমি বললাম যে ডিফল্ট ভয়েস রিসিভারটা খুলে ফেলার জন্য, কারণ ওটা থাকলে এক্সট্রা নয়েজ গেইন করতে পারে। কেউ যদি রেখে দিতে চান সেক্ষেত্রে আপনারা রেখে দিতে পারেন। এটা হচ্ছে ভয়েস রিসিভার। ভয়েস রিসিভারের দুইটি পোর্ট রয়েছে, নেগেটিভ পজিটিভ। তো পোর্টের ওখান থেকে দুটি লাইন বের করা হচ্ছে মাইক্রোফোনের তার দিয়ে, এবং তারের এক প্রান্তে রয়েছে মোবাইলের ফিমেল পোর্ট, যেটি ক্যামেরায় স্থাপন করা হবে। লাগানোর আগে পাওয়ার ঠিকমতো আসে কিনা পুনরায় চেক করে নিচ্ছেন। ফিমেল পোর্টের নোজটা ছিদ্রের ভিতর ঢুকিয়ে দিয়ে সিলিকন গাম দিয়ে ফিক্স করে দেওয়া হচ্ছে, যাতে এটি আর না নড়াচড়া করতে পারে, বা জ্যাক লাগালে যেন এটা ভিতরের দিকে না ঢুকে যায়। ক্যামেরার বডি নাট স্ক্রু আবার লাগিয়ে নিচ্ছেন। এক্সটার্নাল মাইক্রোফোন জ্যাক লাগানো শেষ।
বডি লাগানো শেষ, এখন চেকিংয়ের পালা। আমার কাছে এক্সটার্নাল মাইক্রোফোন ছিল না, তাই হেডফোন দিয়ে চেক করা হচ্ছে। চলুন দেখে নেই। ভাই চেক করলেন, নিজে শুনলেন এবং আমাকেও শোনালেন। না, আসলেই খুব সুন্দর হয়েছে। তো কি বললেন, অডিও ক্লিপটি আমি মোবাইলে ট্রান্সফার করে আপনাদের শোনানোর চেষ্টা করছি। হ্যালো চেক, হ্যালো চেক, মাইক্রোফোন টেস্টিং 1 2 3 4 5 6 7 8, হ্যালো চেক। বন্ধুরা দেখুন, এত সুন্দর করে তাজুল ভাই এটা লাগিয়েছেন যে বোঝাই যাচ্ছে না এটি ক্যামেরার সাথে ছিল নাকি কাস্টমাইজ করা। তো তাজুল ভাইয়ের দোকান আজিমপুর কবরস্থান মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, দোকান নাম্বার 33। আমি মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই ক্যামেরার জন্য 500 টাকা করে রাখেন এবং ক্যামেরা ভেদে দাম ভিন্ন হয়। আপনারা যারা এই ধরনের সমস্যা ফেস করছেন তারা তাজুল ভাইয়ের কাছে চলে আসবেন। আশা করি 100% গ্যারান্টি সহকারে এই সমস্যার সমাধান পাবেন। তো চলুন, এক্সটার্নাল মাইক্রোফোন লাগানোর পরে আমার মোটো ব্লগিংয়ের কিছু অংশ আপনাদেরকে দেখাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন। কেমন হয়েছে আপনারাই পরখ করুন। আমরা ইতিমধ্যে সোনারগাঁয়ে চলে আসছি, বা এটার দিকে হচ্ছে সোনারগাঁ। যারা সোনারগাঁয়ে ঘুরতে যাবেন, সোনারগাঁ লোক কারুশিল্প ফাউন্ডেশন, পানামনগর, আপনাদের এদিক দিয়ে যেতে হবে। আমার চ্যানেলে একটা ভিডিও আছে সোনারগাঁ সম্পর্কিত, আপনারা চাইলে বাটন অথবা এন্ড স্ক্রিন থেকে দেখে নিতে পারেন।